নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। কাতলা মাছের অনেক রকমের রেসিপি আমরা খেয়ে থাকি। দই কাতলা, সর্ষে কাতলা, কাতলা কালিয়া। আজকের যে রেসিপিটা দেখাবো সম্পূর্ণ অন্যরকম স্বাদের একটা কাতলার রেসিপি। বিশেষ এক ধরনের মশলা দিয়ে বিশেষভাবে বানানো এই রেসিপিটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে, স্কিপ করবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলুন শুরু করি। এখানে নিয়েছি প্রথমে কাতলা মাছের কয়েকটা পিস, তিনটে বড় সাইজের দাগার পিস এবং একটা বড় সাইজের পেটির পিস। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও করতে পারেন। এখানে নিয়েছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, দুটো বড় সাইজের কুচনো টমেটো আর চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেলে বেশি পরিমাণ লঙ্কা দিতে পারেন। নিয়েছি বেশ কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর যেটুকু পরিমাণ আদা নিয়েছি আমি পরিমাণটা দেখিয়ে নিয়েছি। আদাটা আমি বেটে নেব। এরপর নিয়েছি আলু। এখানে 5-6 পিস মতো আলু রয়েছে। আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কড়াইটা এখানে গরম করতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি একে একে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আপনারা এখানে কাতলা মাছের বদলে রুই মাছ ইউজ করতে পারেন। তো বড় সাইজের কাতলা মাছ হলে রেসিপিটা খেতে ভালো হয়। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব। এই চ্যানেলে যা যা রেসিপি দেওয়া রয়েছে সবটাই আমার মায়ের নিজস্ব এবং আমার নিজস্ব। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটা মাছ বাকি ছিল, ওটাও ভেজে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। এখানে মশলাটা দেখুন, এখানে রয়েছে 1 চামচ মতো মৌরি, 1 চামচ মতো গোটা জিরে আর 4টে শুকনো লঙ্কা আর রসুন কোয়া। যে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। আমি মশলাটা আরেকবার বলে দিই। মিক্সি জারের মধ্যে নিয়েছিলাম রসুনের কোয়া, যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম। নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি আর 4টে শুকনো লঙ্কা। আপনারা যদি ঝাল কম খান শুকনো লঙ্কাটা 4টের জায়গায় 2টো দিতে পারেন। জল দিয়ে খুব ভালো করে আমার ওগুলো পেস্ট করা হয়ে গেছে মিক্সিতে। দিয়ে দিলাম কুচনো টমেটো, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে গলে যায়। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি ওই মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছি সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এই মশলাটা একবার বাড়িতে বানিয়ে দেবেন, খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে কষতে হবে। তেলটা অল্প একটু ছেড়ে এসেছে। লাস্টে আমি একটু অ্যাড করে দিচ্ছি দই। দইটাকে জল ঝরিয়ে খুব ভালো করে ফেটিয়ে ক্রিমের মতো করে নিয়েছি। ক্রিমের মতো করে দইটাকে দিতে হবে। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে মশলার সঙ্গে দিয়ে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, সামান্য একটু চিনি দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। চিনিটা দিলে নুনের ব্যালেন্সটাও ঠিক থাকে আর কালারটাও সুন্দর আসে। দিয়ে দিলাম লাস্টে 1 চামচ মতো জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো কিন্তু ইউজ করিনি এখানে।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এবারে সামান্য একটু জল দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। দেখুন পুরো মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবেন সেই অনুপাতে জল দেবেন। আমি এখানে জল বেশি দেব না, কারণ এটা আমি ড্রাই করে বানাবো, তো সেই জন্য জলটা কম দিলাম। আপনারা ঝোল ঝোল খেতে চাইলে বেশি করে জল দিতে পারেন। সামান্য একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। ঝোলটা ফোটানোর সময় আমি একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিই, যাতে ধনেপাতা ফ্লেভারটা খুব ভালোভাবে ঝোলের মধ্যে ঢোকে। ঝোলটা ঢাকা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পরে ঢাকনা খুলে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিতে হবে, আর দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে দিলাম 3টে এলাচ ফাটিয়ে আর অর্ধেক দারুচিনি, আর দিলাম হাফ টিস্পুন মতো ঘি। এটা কিন্তু রান্নার শেষে দিতে হবে, বাটা গরম মশলা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো ঘি আর গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে রেসিপিটা। এইভাবে একটু অন্যরকমভাবে যদি এই মাছের এই রেসিপি বানিয়ে খান, ভীষণ ভালো লাগবে। যেহেতু এটা ড্রাইভাবে বানিয়েছি, সেহেতু এটা পোলাও, ফ্রায়েড রাইস বা গরম সাদা ভাতের সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অনুরোধ করব প্লিজ আমার ভিডিওটাকে লাইক দেবেন, শেয়ার করবেন, আর অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আরও যদি আপনাদের কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনেক অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট আবারও নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে, আর অবশ্যই করে বেল আইকনটা টিপতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।